করো তোমার যুগল দাদা এখন একটু পরে হরে কৃষ্ণ জেরালে একটু জাগরণের পরে আপনি আস্তে আস্তে জানেন তোমার চরণ যুগলে অধম দাসের এই মিনতি দয়াময় যেন আমায় চরণ ছাড়া তোমার চরণ যুগলে দাসে দাসের এই মিনতি দয়া যেন চরণ ছাড়া তুমি তো ব্যথা হারি করো বলো তুমি ছাড়াই আমাদের আরে আপনকে মায়া আছে বলো তুমি ছাড়া যে সংসারে আপনকে মায়া আছে আমরা প্রাণের ব্যথা জানাবো প্রাণের দুঃখ জানাবো বলো কাহার কাছে বলো তুমি ছাড়া যাবো আরে কে আছে প্রাণের দুঃখ জানাবো ব্যথা জানাবো হে দয়াল কার কাছে একটু ভগবানের চরণ আমরা টেনে দেন ঠিক হয়ে যাচ্ছে বলো আর কি আছে তোমার চরণে বিনতি জানাই আমার সাধন নাই আমার ভজন নাই আমার ভক্তি নাই আমার প্রেম নাই শুধু তোমার চরণে আমরা বিনতি জানাই যেন আমায় চরণ ছাড়া কোনো না দয়া দয়াল প্রভু যেন চরণ ছাড়া করো
কাঁদে দাস ধন গদাধর। আমার মহাপ্রভুর চরণ বুকে ধরে নয়ন জলে কাঁদছে গদাধর। তাহলে প্রভুর চরণ যদি বুকে থাকে আর গদাধর যদি নয়ন জলে কাঁদে প্রভু জাগো বলে, তাহলে তার নয়ন জল কোথায় পড়বে? নিম্ন দেশে। আর সেখানেই তো প্রভুর চরণ ধরা আছে। তাই গদাধরের নয়ন জল ঝরঝর করে মহাপ্রভুর চরণে পড়ছে। আর কি আমার ভগবান ঘুমাতে পারেন গো? ভক্তের নয়ন জল যদি ভগবানের চরণে পড়ে গো, আর কি ভগবান ঘুমাতে পারে? ভগবান বলেছেন না, ওগো আমি যে ভক্তের ভগবান, আমি সব সইতে পারি জানো, কিন্তু এই জগতে আমার ভক্ত যদি হা ভগবান বলে নয়ন জলে কাঁদে, আমি যে আমার ভক্তের নয়ন জল সইতে পারি না। হরি হরি গদাধর গৌর জাগো বলে নয়ন জলে কাঁদছে চরণ মুখে ধরে। ওদিকে ভক্তগণ গৌর নামে ধ্বনি করছে কুঞ্জের বাইরে। গদাধর কাঁদছে প্রভু জাগো বলে। ওদিকে সুখসারী ভ্রমর ভ্রমরী তারাও নিজ নিজ স্বর প্রকাশ করছে। আর ওদিকে নয়ন জলে গদাধর ঝরঝর করে প্রভুর চরণ ধৌত করছে। ভক্তের নয়ন জলের স্পর্শ অনুভব করে